তোমায় হলো পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান। ভেবেছিলাম তোমাকে বিয়ে করব, আমাদের একটা ছোট্ট সংসার হবে, সেই সময়টাই তো এলো না। ভেবেছিলাম বৃষ্টিতে ভিজে তুমি আমাকে জড়িয়ে ধরে কাঁদবে, বলবে তুমি অন্য কাউকে নয়, আমাকে বিয়ে করবে, আমাকে ছাড়া বাঁচতে পারবে না। কিন্তু সেই সময়টাই এলো না। আমি জানি আমি তোমাকে কোনো দিনও পাবো না, আমার সময়টাই যে খারাপ। তুমি তুমি যে কাউকে বিয়ে করতে পারো, কিন্তু আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। তুমি আমাকে মনে রাখো বা না রাখো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নায়ক গ্রুপ। মাথা নষ্ট, হাতে হাতে মাথায় হাতে ভাঙ্গা গরিবের লোক, চাষিস অল বডির চাষিস ভাঙ্গা দুনিয়ার বড়ি। এই যে আমার চাষা সাবরের মধ্যে কিছু ঘর বাড়ি বিরক্ত, তাদের ঘর বাড়ি সংস্থানের জন্য
হ্যাঁ ক Hey!
ভিডিও করা লাগবে।
ভূমিকম্প শুরু হয়ে গেছে আকাশে। আমাদের ইউটিউবের সেলিব্রিটি নিবেশ দেখতেছেন ঝড়ের মধ্যে টিন কোথায়, টিন গাছের আগায়। আমার কবিতাটির নাম কবু, লিখেছেন কবি জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসায় তো মুখ। এখানে ওখানে ঘুরিয়া ফিরতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ঘুরি, এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভুরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধুরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপুর তামাশা করি তো সত্য, এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে, বাপের বাড়িতে যাইবার কালে কহিত দুরিয়া পা, হা আমারে দেখিতে যাইও কিন্তু উজান্ত লিডকা, শাপলার হাটি তুর মুজ বিচি ছপাশে করে দেরি, উটির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি, দের পয়সার তামাক এবং বাজন লইয়া গাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে, হেসুরায় শোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে, দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস চুরি চেয়ে, নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে থাই কেঁদে মরিয়া আখি জলে, আমারে ছাড়িয়া এত ব্যথা যারে কেমন করিয়া হয়, কবর দিশিতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালয়, হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন ফেস নসিয়ে ভয়, তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই জল গেছে ছাড়ি, শত কাফনের শত কবরে রং করি দয়া কি গুনিয়া গুনিয়া ভুল করে গুনি, সারাদিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে, গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে, মাটিতে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায় বুক, আয় আয় দাদু কলাগুলি ধরি কেঁদে যদি হয় সুখ, এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না, সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজ কি যে করে থাকি থাকি, ঘরের মেঝেতে সপ্তে বিছাই কহিলাম বাছে শোও, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানি তো কেউ, গোড়ের কাফনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে, তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়াই ধরি, তোমার মায় যে কতই কাঁদিত সারাদিন মন ভুরি,
গাছের পাতার সেই বেদনায় বনুপথে চেতন ঝরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনু মাঠখানি ভরে পথ দিয়া যে দেও ফুটিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালি দুইটি জোয়ান বলত সারা মাঠ পানে চাহি হাম্বার অবেতে বুক ফাটাইত নয়নের জাল নাহি গলাটি তাদের জড়াই ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন শ্যাওরে ডুবায় সকল গা উদাসীন শের পুলদি বালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছেন খুঁজি তাই জীবনের প্রথম বেলায় জাকিয়া আনিল সাজ হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিলা বাছারে যাই বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফুটাই ফুটাই দুইটি গন্ধ বিছাই নয়ন জলে কি জানি আসিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথাল মাথাল খানি রে চলাইয়া দিও বায় সেই সে মাথাল উচিয়া গুলিয়া মিশেছে মাটির সনে পরাণের ব্যথা মরে না কোষে যে কেঁদে উঠি ক্ষণে ক্ষণে জোর মালিকেরা ঘুমায় রয়েছে এখানে তরু ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় দুটাই পড়েছে গায়ে জোনাকি মেয়েরা সারা জাগি জ্বালাইয়া দেয় আলো ছিছির বাজায় ঘুমের নুপুর কত যেন বেশি ভালো হাত জোর করে দোয়া মা দাদু রহমান খোদায় হেস নুসিব করিও আজকে আমার বাপ মায় এইখানে তোর বুঝির কবর পুরীর পুত্তন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুঝির তাহারা ভালোবাসিল না মোটে হাতেতে যদিও না মারিত তার শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তর নিয়ে যায় মোর বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই চামার চাহিকে ছাড়িয়া দিতে অনেক কুহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনা মুখ মলিন হয়েছে ফুটে না সে তাই হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠেছে ফাঁসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হয় তাহার পরাণে বাজবে মরণ বিন কি জানি পচানো জড়েতে ঘুরিল আর উঠিল না ফিরে এইখানে তারই কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুরা সেই হতভাগিনী রে বাসে না এ কেউ ভালো কবরে তাহারে জড়াই রয়েছে বুনু ঘাসগুলি কালো বনের ঘুঘুরাও হু হু করে কেটে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনার বিন হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়ায় ময় আমার বুঝির তরেতে যেন গো ভেস মুসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট ফুপু 7 বছরের মেয়ে রামধনু বুঝি নেমে এসেছিল ফিস্তের দাঁড়বে ছোট বয়সে মায়েরে হারায় কি জানি ভাবি সতা সদা এতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানি তো কত ব্যথা ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবেছে তোমার দাদির ছবিখানি মোর হৃদয় উঠিতছে মুখিতে তাহারে জড়াই ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন ছাছরে ধুই মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাতে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা দুটাই পথের পরে
সেই সোনা মুঙ্গ গোলগাল হাত সকলে তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কোস না কো, জাগিয়ে উঠবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধান নামেছে ঘন আবিরের রাগে, অমনি কুড়ি আলুটায় পড়িতে বর সাত আর জাগে। মুজিত হইতে আজানা কিছু বড় সকরুণ সুর, মোর জীবনের রোজকে এমন ভাবি কিছু কত দূর। জোর হাত দাদু মোনাজাত কর, রহমান কর খোদা, খোদা রহমান কর। বেশ মুসিব করে সকল মৃত্যু বাধিত, মৃত্যু বিধিত প্রাণ, আমার একটা ভুল হলে কিছু হয়নি, তা আমি ঠিক করতে পেরেছি। Hello viewers, please like, comment, share this video and subscribe our channel Interface Media.